হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আই হোপ সবাই অনেক ভালো আছো। প্রায় আমাকে অনেক সময় ইনবক্সে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয় কিভাবে আমি আমার হেয়ার কেয়ার নিই। ওয়েল, আমি কোনো কিছুর কেয়ার না নিলেও একটু ট্রাই করি হেয়ার কেয়ার নিতে। এক ভিডিওতে তো পুরো হেয়ার কেয়ার আমি বলে দিতে পারবো না। আজকে আমি একটা সিম্পল একটা ট্রিক শেয়ার করতে চাই, সেটা হচ্ছে শাওয়ারের পর কিভাবে আমরা আমাদের চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে জাস্ট নর্মালি ড্রাই করব। এটা সবাই পারে, সবার বাসায় হেয়ার ড্রায়ার রয়েছে, সবাই প্রতিদিন প্রায়ই হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করে। এখন প্রশ্ন আসতে পারে যে প্রতিদিন হেয়ার ড্রায়ার দিয়ে কি আমরা চুল ড্রাই করব? অবভিয়াসলি নো ওয়ে। কারণ প্রতিদিন হেয়ার ড্রায়ার দিয়ে যদি আমরা চুলটা ড্রাই করি তাহলে কিন্তু আমাদের চুলের উপর একটা আমি কি বলবো ক্ষতি হয়ে যায় অ্যাকচুয়ালি। সো এটা কখনোই করা উচিত না। আমার মতে একটু গ্যাপ দিয়ে 2-3 দিন পর পর গ্যাপ দিয়ে তারপরে চুলে হেয়ার ড্রায়ার ইউজ করা উচিত। আর যদিও যাদের লম্বা চুল, আমার থেকেও লম্বা চুল বা আমার সমান চুল, তাদের আসলে একটু কেয়ার নিতে হয় হেয়ার ড্রায়ার দিয়ে। আমার অ্যাকচুয়ালি চুল ড্রাই করতে হয়, তা না হলে চুল খুব সহজেই ড্রাই হয় না। যাদের চুল একটু ছোট তারা কিন্তু খুব ইজিলি বাসায় ফ্যান ছেড়ে তারপর ফ্যানের নিচে চুলটা খুব সুন্দর করে দিয়ে চুল শুকাতে পারে। কিন্তু অবশ্যই মাথায় এটিও খেয়াল রাখতে হবে কখনোই ভেজা চুলে আমরা বাসা থেকে বের হব না। যেহেতু আমরা মেয়ে বা ছেলেদের আসলে চুল ছোট, তো যাদের বড় চুল ওটা আলাদা হিসাব, বাট মেয়েদের আসলে বড় চুলে যখন আমরা ভেজা চুলে বের হই ইট লুকস অড। সো অবশ্যই আমরা এই ব্যাপারটাও একটু খেয়াল রাখবো। সো উইদাউট এনি ডিলে শুরু করে দিই আমার আজকের ভিডিও। আমি কিভাবে আফটার শাওয়ার আমার চুল হেয়ার ড্রাই দিয়ে ড্রাই করি। সো ইয়েস, আমি চলে এসেছি। আমি এখন দেখাবো যে কিভাবে আমি আফটার শাওয়ার আমি আমার চুল ড্রাই করি। ওয়েল, আমাকে দেখে আবার আমার আইব্রোজ দেখে তোমরা ভয় পেয়ে যেও না, কারণ আমার আইব্রোজে আমি করেছি আইব্রো টিন্ট, যেটার কথা আমি আমার গ্রুপে দিয়েছিলাম। আই হোপ তোমাদের একটু হলেও মনে আছে। ওয়েল, আমি এটা অন্য আরেকদিন ডিসকভার করবো যে এই জিনিসটা আসলে কিভাবে করেছি। দিস ইজ ভেরি রিয়েলি ইজি প্রসেস, বাট আজকে আমি সেটা শেয়ার করছি না। আজ আমি যে জন্য এসেছি সেটা হচ্ছে কি কীভাবে আমার হেয়ার ড্রাই করি আফটার শাওয়ার। সো আমি যে কথাটা সবার আগেই বলতে চাই, আমরা শাওয়ার করার আগে আমাদের চুলটা খুব ভালোভাবে আঁচড়ে নেব যেন কোনো জট না থাকে। স্পেশালি আমার চুল একটু লং হওয়াতে আমার খুব বেশি সমস্যা হয়, যেটা আফটার শাওয়ার আমার চুল আমি যখন আঁচড়াতে যাই সেটা কিন্তু অনেক জট হয়ে থাকে। দ্যাটস ওয়াই আমরা বিফোর শাওয়ার চুলটা ভালোভাবে আঁচড়ে নিব, কারণ শাওয়ার করার পরে আমরা যদি চুলটা আঁচড়াতে যাই চুলের গোড়াটা পানি লেগে থাকার কারণে নরম হয়ে যায়। সো দ্যাটস ওয়াই তখন কখনোই ভুলেও চুল আঁচড়ানো উচিত না। চুল শুকানোর পরে তারপরে চুল আঁচড়ানো উচিত। অনেকগুলো কথা বলে ফেললাম। সো আমরা তাহলে শুরু করে ফেলি আমাদের চুল ড্রাই করা। এই যে আমি একটা টাওয়েল দিয়ে আমার চুলটা আমি বেঁধে রেখেছিলাম, আটকে রেখেছিলাম। সো অনেকটুকু পানি চুল থেকে কিন্তু নাই হয়ে গিয়েছে। আজকে আমি হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাবো, কারণ আমি যেখানে থাকি, লন্ডনে থাকি, এখানে যেহেতু বেশিরভাগ সময় ঠান্ডা থাকে, ঠান্ডার সময় যদি আমি লম্বা চুল ছেড়ে রাখি, লম্বা চুল বেশিক্ষণ ধরে ছেড়ে রাখা শাওয়ারের পরে সেটা অ্যাকচুয়ালি ভালো হয় না। মানে চুলটা শুকাতেও অনেক লেট করে এবং স্বাস্থ্যের জন্য অনেক খারাপ, কারণ ঠান্ডা লেগে যায়। ওয়েল, আমি তাহলে শুরু করছি আমার আজকের হেয়ার ড্রায়ার। আর আমার বেসিক্যালি কিন্তু সবাই হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকায়, সবাই যে জিনিসটা করে। ওকে, আমি আগে প্রথমে দেখাচ্ছি যে আমি কোন হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা ড্রাই করছি। বেবিলিস, ইয়েস, দিস ওয়ান। ওকে, এইটা সবাই কিন্তু নর্মালি এইভাবে চুলটা ড্রাই করে, রাইট? আমি চুলে ভলিউম আনার জন্য যে জিনিসটা করি, একদম চুল উল্টিয়ে ফেলি। চুল উল্টিয়ে তারপর আমি আমার চুল ড্রাই করি হেয়ার ড্রায়ার দিয়ে, তাহলে চুলে একটা ভলিউম আসে। ঠিক এইভাবে আস্তে আস্তে আমাদের চুলটা শুকাতে হবে।
ইম্পর্টেন্ট কথা, আমাদের কিন্তু অবশ্যই হেয়ার ড্রায়ার ইউজ করার সময় একটু দূরত্ব রেখে তারপরে হেয়ার ড্রায়ার ইউজ করতে হবে। খুব কাছে থেকে করলে কিন্তু আমাদের চুলের স্কাল্পে লেগে যেতে পারে এবং সেটা অবশ্যই আমাদের জন্য ক্ষতিকারক। ট্রাই করি আমরা আঙ্গুল দিয়ে যত পারি আঁচড়ে নিব আস্তে আস্তে করে, তাহলে অনেকটুকু চুলের জট কিন্তু খুলে যাবে। সো আমার এখন আপাতত চুলের কাজ শেষ, ড্রাই করা শেষ। এখন আমি চুলটা আঁচড়াতে পারবো। সি চুলে একটা ভলিউম চলে এসেছে। হেয়ার ড্রায়ার তো আমরা সবাই ইউজ করি, সবার বাসাতেই রয়েছে মোটামুটি, বাট ইউজ করা ওয়েটা জানলে আসলে অনেক ডিফারেন্ট একটা লুক আসে। সি নিশ্চয়ই এখনো তোমরা চিন্তা করছো আমার আইব্রোজটা কেন আমি ঠিক করছি না। ওয়েল আমার 20 মিনিট হয়ে গিয়েছে, আমি এখন আমার আইব্রো স্টিনটা থেকে আমি আমার নর্মাল যে আইব্রোতে সেটাতে আসছি। আর যেটা আমি প্রথমেই বলেছিলাম আমি এটা অন্য একটা ভিডিওতে দেখাবো যে কিভাবে আমি এই জিনিসটি করেছি। So I'm done. Well, আমার যেহেতু আজকে এটা খুবই নর্মাল একটা এনভায়রনমেন্টে ভিডিও করা, অবশ্যই আমরা শাওয়ারের সময় মেকআপ নিয়ে শাওয়ার করব না, বা কিংবা শাওয়ারের পরই আমরা মেকআপ করে তারপরে কিভাবে হেয়ার ড্রাই করে সেটা আমি দেখাবো না। সো এই জন্যই আমার আজকে এইভাবে আসা। আই হোপ সবার ভালো লেগেছে অ্যান্ড আমি আশা করছি যে আমার ছোট ছোট টিপসগুলো তোমাদের একটু হলেও কাজে লাগবে। সবাই অনেক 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 ভালো থেকো। আমার যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, সো আই হোপ আর সবার সাপোর্ট পাবো, ভালোবাসা পাবো।